হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সাথীস কিচেন। আমার রান্নাঘরের আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাই। আজ আমি বানাবো খুবই সহজ একটি স্ন্যাক্স রেসিপি, চিকেন ডোনাট। খুবই সহজভাবে ও ঝটপট তৈরি করা যায় এই চিকেন ডোনাট। তো চলুন দেখে নিই এই চিকেন ডোনাট আমরা কিভাবে বানাবো। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি 200 গ্রাম, এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম আর দিচ্ছি 1 কাপ পরিমাণ ধনেপাতা। আপনারা এখানে ধনেপাতা আর ক্যাপসিকামের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এরপর আমি এর মধ্যে একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আছে পরিমাণ মতন লবণ, 1 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো আর চাট মশলা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা আর একটা গোটা পাতিলেবুর রস। এখন এই সব কিছুকে আমি একসাথে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পর খেয়াল রাখবেন ডোটা যেন খুব বেশি নরম না হয়। যদি দেখেন যে ডোটা খুব বেশি নরম হয়ে গেছে তবে আরও কিছুটা কর্নফ্লাওয়ার আর ময়দা মিশিয়ে নিতে পারেন। এরপর 2 হাতে এখন খুব ভালোভাবে তেল লাগিয়ে নিয়ে এখান থেকে বেশ কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে এরকম গোল করে শেপ করে নিচ্ছি। একটু ভালোভাবে চেপে গোল করে নেওয়ার পর এটাকে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার এরকম একটা গোল জাতীয় জিনিস নিয়ে মধ্যিখানটা এভাবে কেটে নেব। এরপর ডোনাটগুলোকে আমরা ব্রেড ক্রাম্বস মাখিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ফ্যাটানো ডিমে, তারপর আবারও ব্রেড ক্রাম্বস। এইভাবে আমরা প্রতিটা ডোনাট তৈরি করে নেব। সবগুলো ডোনাট আমাদের এখন তৈরি। এগুলো আপনারা ফ্রিজে কোনো জিপলক ব্যাগ অথবা কোনো এয়ারটাইট বক্সে রেখে 1 মাস অবধি সংরক্ষণ করে রাখতে পারবেন। তারপর প্রয়োজন মতো ফ্রিজ থেকে বার করে তেলে ভেজে সার্ভ করতে পারেন। এবার আমি ফ্রাইং প্যানে খুব সামান্য একটু পরিমাণ তেল দিয়ে ডোনাটগুলোকে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এখন আমাদের ডোনাটগুলোকে ভাজতে হবে। বেশি আছে খুব তাড়াতাড়ি কিন্তু এগুলোকে ভেজে ফেলা যাবে না, তাহলে ভেতরে যে চিকেনটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে না। একটা পাশ প্রায় 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর এবার এগুলোকে উল্টে দিচ্ছি। এভাবেই 2-1 বার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। তৈরি হয়ে গেল ভীষণই মজার একটি স্ন্যাক্স রেসিপি, চিকেন ডোনাট। এটাকে আপনারা যে কোনো ধরনের স্যালাড ও সসের সাথে সার্ভ করতে পারেন। আমার আজকের এই রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে রেসিপিটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।